বন্ধুরা, আজকে লাভলি শ্বেতা চ্যানেলে শ্বেতা তোমাদের নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছে। আজকে দেখো সকাল থেকে শাড়ি পরে বসে আছি, কারণ আজ যেহেতু সানডে, তাই সানডেতে একটু নতুনত্ব করবো। এই সানডেতে আজকে সকাল থেকেই শাড়ি দিয়ে তোমাদের সিনথেটিক সিল্কের শাড়ি, দেখো তোমাদের সিল্কের শাড়ি দিয়ে ভিডিও দিচ্ছি। তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবে না, শেয়ার করতে ভুলবে না। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন আসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, নোটিফিকেশান বেলটা কিন্তু অবশ্যই অন করবে। তাহলে চলো এখন থেকেই নতুন করে নতুন মানে নতুন উদ্যমে এগিয়ে যাওয়া যাক। আজকে যেহেতু সানডে তাই নতুনভাবে ভিডিও দেবো। আজ সানডে ভিডিও, তাই নতুন রকম শুরু করছি। আজকে ভিডিওতে আমি প্রচুর বার্ব দেবো, আর সঙ্গে ব্লগ ভিডিও। তোমাদের ভিডিওটা কেমন লাগবে বলবে, তাহলে আমি প্রত্যেকবার এরকম করেই ভিডিও দেবো তোমাদের সামনে। আর সকাল সকাল বানিয়ে নেবো চাউমিন। চলো টিফিনটা করে নেওয়া যাক। ভিডিওটা কিন্তু পুরো দেখা চাই, স্কিপ কিন্তু করবে না, তাহলে পুরো ছোট্টভাবে ভিডিওটা দেখতে আগে ভালো লাগে। দেখতে পাচ্ছ? রোজ আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, কিন্তু ঠিক সকাল হতে না হতে কি গরম পড়ে যাচ্ছে। আমার এখন খুবই গরম লাগছে রান্না করতে বলতে বলতে। বুঝতে পারছো? দেখো খেয়ে মেয়ে নিয়ে যাচ্ছে, তবু কিছু করার নেই। কিন্তু বিকালে একেবারে পুরো কুলকুল হয়ে যাচ্ছে, মানে এখানে পুরো বৃষ্টি হচ্ছে। আমাদের ওখানে কোথাও কোথাও বৃষ্টি হচ্ছে, আমাকে অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবে। কিন্তু দেখো সকালে এই যে দেখতে পাচ্ছ, এই দেখো তোমাদের দিদি চাও করছে। তোমরা রবিবার অন্য সময় চাউতে সবজি দিই, আর যেহেতু সবজি নেই হয়তো আলু আর পেঁয়াজ আর ডিম দিয়ে চাউটা করে দেবো।
Ah, yeah. এই দেখো চাউমিন করে নিচ্ছি, আলু আর পেঁয়াজ আর ডিম দিয়ে করছি, অবশ্যই বেশি কিছু সেরকম দিচ্ছি না। চলো তাহলে টিফিনটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বাক্স 100 টাকা আছে। নিয়ে চলে এসেছি, পেঁয়াজ পেঁয়াজ সব কাটা হয়ে গেছে, ছট করে চিকেনটা রান্না করে ফেলি। তোমরা কিন্তু ভিডিওটা দেখো। কেমন হচ্ছে বার্পিংগুলো সেটা আমাকে অবশ্যই ভালো ভালো কমেন্ট করে জানিও। দেখো চিকেন রান্না করে ফেলছি, দেখতে পাচ্ছ। এরপর এখন যাবতীয় কাজ বাকি আছে। রবিবার মানে হচ্ছে ছুটি তা নয়, বর কিন্তু কাজে চলে গেছে আগেই। আর দুপুরে আবার ফিরবে, সেই রান্না বান্না তো করে রাখতে হবে, এছাড়া অন্যান্য অনেক কাজ বাকি আছে। সেই কাজ করতে করতে বোধহয় বিকাল গড়িয়ে যাবে। বলেছিলাম ঘরে একজন অসুস্থ রুগী আছে, তাকে এখন গিয়ে পরিষ্কার করবো রান্না করে গিয়ে। মানে কি যে কি বলবো, মানে রবিবার মানে পুরো মেচাকার অবস্থা, ছুটির দিন মানে সবাই বাড়িতে আছে, আর তার মানে আমার হালাত পুরো টাইট। চলো তাহলে রান্না বান্না সেরে এবার অন্য কাজ করবো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো রান্নাটা করে ফেলি এখন, তাহলে রাখছি, টাটা, বাই বাই।
চলো বন্ধুরা, স্নান টান সব হয়ে গেছে, তোমাদের সঙ্গে তো বলেই দেখিয়ে দিয়ে গেলাম। স্নান টান করে এসে গেছি, দেখো কি অবস্থায় রয়েছি। চলো খেয়ে নিই। দেখো ওই যে রান্না করেছি। আজকে ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করবো। ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবে, বারবার বলছি লাইক কমেন্ট দিতে ভুলবে না। আজ একটু নতুনত্ব করলাম, অন্য সময় চ্যালেঞ্জিং ভিডিও বা রিকোয়েস্টিং ভিডিওগুলো, মানে তোমাদের চ্যালেঞ্জিং না সরি রিকোয়েস্টিং ভিডিওগুলো আলাদা করে করি। আজ আমি প্রচণ্ড হচ্ছিল পেয়েছো। আমাদের এখানে রোজই বিকালে প্রায় বৃষ্টি নামছে, আজকেও মনে হচ্ছে বৃষ্টি নামবে, আকাশ মেঘলা করে এসছে, বিকালে বৃষ্টি হবে। রোজ ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে যাচ্ছে, বর্ষায় মানে এবারে গরমকালটা আরামদায়ক হচ্ছে। আমি নজর লাগিয়ে দিল, গরম পড়ে যাবে। এখন উঠবে, বিগ বার্ফ হবে দেখবে। দেখলে এটা ছোট বড় হলো। চলো আমি খেতে থাকি। আজ সেরকম কিছু করিনি, দেখেই দিয়েছিলাম, মাংস ঝোল ভাত হয়েছে। বললাম না কাজে আজ দেরি হয়ে গেছে, এত কিছু রান্না করতে সেরকম পারিনি। হাজব্যান্ডও নেই, বাজার দোকান করতেও পারা যায়নি, যাই রান্না হয়েছে এই রান্না হয়েছে। চলো এখন রাখছি, টাটা বাই বাই, সবাই ভালো থাকবে।